স্টেনোসিস শেষ, অ্যাওরটিক স্টেনোসিসের রেডিয়েশন দেখা শেষ। এরপরে একটা আমাদের আরেকটা কাজ আছে, সেটা হলো রোগীকে আমরা বসাবো। বসায় আমরা কোথায় চেক করব? লেফট থার্ড, এটা সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, তাই না? এটা সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস, এটা থার্ড, এটা ফোর্থ। লেফট ফোর্থে কি এরিয়া? ট্রাইকাস্পিড। সেকেন্ডে কি এরিয়া? পালমোনারি। তাহলে থার্ড যে যায় স্পেসটা, এই স্পেসে আমরা অ্যাওরটিক রিগার্জিটেশনের মারমার শুনবো। কিসের মারমার শুনবো? লেফট থার্ডে। এটাকে অনেক সময় আর্বস এরিয়া বলে, তোমাদের মনে রাখলে চলবে, না রাখলে সমস্যা নাই। এখন বসেন তো বাবা একটু। রোগীকে অ্যাওরটিক রিগার্জিটেশনের মারমার শোনানোর জন্য রোগীকে বসাইতে হবে। বসায় রোগীকে আবার বলতে হবে ব্রেথ হোল্ড ইন এক্সপিরেশন। সে আবার শ্বাস নিবে, শ্বাস ছেড়ে দিয়ে ধরে রাখবে। ধরে রেখে তাকে বলতে হবে কিন্তু, দিয়ে তুমি তখন তার এই লেফট থার্ড ইন্টারকোস্টাল স্পেসে স্টেথোটা বসাবা, ডায়াফ্রামে বসাবা। বসা একটু কিন্তু সামনের দিয়ে লিনিং ফরওয়ার্ড লাগবে। এই জায়গায় তোমাকে চেক করতে হবে তার কোনো ডায়াস্টোলিক মারমার আছে। বুঝতে পারছো? কি ডায়াস্টোলিক মারমার থাকবে বলে দিচ্ছি একটু। কি ডায়াস্টোলিক? আর্লি ডায়াস্টোলিক, ইডিএম আর্লি ডায়াস্টোলিক। ওটা ছিল মিড ডায়াস্টোলিক, এটা হলো আর্লি ডায়াস্টোলিক। এই ইয়াগুলো সহজ, তোমাদের লেভেলে তোমরা এখন কিছুই পারবে না বাস্তব। তোমাদের খালি মনে হবে এখানে একটা উল্টাপাল্টা সাউন্ড আছে, ঠিক আছে? আস্তে আস্তে সবই ক্লিনিক্যালি বুঝতে পারি আমরা, এই লেভেলেই বুঝতে পারি, স্যাররাও বুঝতে পারি, আমরা বুঝতে পারি যে না এখানে আছে এই মারমারটা, তাইলে মাইক্রোস্টেনোসিস, এই মারমারটা এসডি মারমার, ঠিক আছে? এই মারমার এসডি মারমার থেকে স্ক্রিনিং আছে, এই মারমারটা মাইট্রাল রিগার্জিটেশনের মারমার, এখানে ইয়ে আছে। জিনিসটা খুব কঠিন না, তোমাদের লেভেলেও সহজ। তুমি একটা সিস্টোলিক মারমার, দুইটা জিনিস তোমার লেভেলে, এমবিবিএস লেভেলে তুমি পারবা, এটা মাথায় রাখবে। একটা হলো সাইট অফ দ্য মারমারটা, আরেকটা হলো রেডিয়েশনটা, আর হলো সিস্টোল আর ডায়াস্টোল। যদি এইখানে একটা সিস্টোলিক মারমার পাও যেটা এখানে রেডিয়েট করে, তাইলে ডায়াগনোসিস এমআর। তোমার লেভেলে কঠিন। এইখানে যদি একটা ডায়াফ্রাম দিয়ে কোনো মতে একটা ডায়াস্টোলিক মারমার শুনতে পারো এই জায়গাটায়, অন্য কোথাও শোনা যাচ্ছে না, তাহলে মাইট্রাল স্টেনোসিস, ঠিক আছে? এর সাথে ফাস্টার সাউন্ডটা লাউড থাকে। এইখানে একটা মারমার পাচ্ছ, এই খালি অ্যারোটিক এরিয়াতে একটা খুব ভালো মারমার পাচ্ছ, সিস্টোলিক মারমার, এটা গলায় শোনা যেতেছে, ডায়াগনোস অ্যারোটিক। এইভাবে ডায়াগনোস তোমাদের লেভেলও সহজ। তোমরা যদি মনে করো খালি এগুলো হিবিজিবি সাউন্ড, তাহলে সারা জীবনে হিবিজিবি সাউন্ড থাকবে। তোমরা যদি ইসিজিকে মনে করো হিবিজিবি কিছু রেখা, আমার সার্জারির প্রফেসর স্যার ছিল, আমি যে দিনাজপুরে পড়তাম ওইখানে একজন স্যার ছিল, স্যার মারা গেছে, ভালো মানুষ ছিল। স্যারকে আমরা যখন ইন্টার্নে থাকতে, স্যার মনে করো ওটির আগে ইসিজি করতে হয় না চেক করার জন্য, স্যারকে আমরা তো তখন ইন্টার্নি, তখন তো বুঝতাম না। স্যার একটু ইসিজি করতে যাবে কিনা, ঠিক আছে দেখবেন, দূর হিবিজিবি লেখা আমি বুঝি না। বুঝতে পারছো? তাইলে একবার ইসিজি তোমার কাছে মাথার মধ্যে ঢুকে যায় এটা হিবিজিবি লেখা, তাইলে হিবিজিবি লেখা। কোনো সব কিছুরই বেসিক জিনিস আছে, যেমন সার্জারি কিছু বেসিক জিনিস আছে, মেডিসিনের কিছু বেসিক জিনিস আছে, কার্ডিওলজি বেসিক জিনিস আছে, গাইনির বেসিক আছে, সব বেসিকগুলো ক্লিয়ার করা গেলে বেসিক, ঠিক আছে? এপিকার্ডিয়াম শেষ। আরেকটা কাজ করি বাকি থেকে, আমরা যখন বসাবো তখন আমরা বেজ অফ দ্য লাংস চেক করবো, প্রিপিটেশন আছে কিছু না, বসাইছি যখন না, তখন বেজ অফ দ্য লাংস চেক করে নেবো। বেজ অফ দ্য লাংস চেক করে নেবো, দুই জায়গায় বেজ অফ দ্য লাংস চেক করে দেখবো তার কোনো বেজাল ক্রিপিটেশন আছে, তাহলে আমার প্রিকার্ডিয়াম এক্সামিনেশন শেষ, তাই না?